হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো সকাল সকাল আমার চলে এসছে একটা পার্সেল। তো আমি সব কাজ ভুলে আগে পার্সেল আনবক্সিং করার জন্য কাছে নিয়ে বসে পড়েছি। তো এটা ছিল ফ্লিপকার্ট থেকে একটা স্টিলের র্যাক, যেটা কর্নার র্যাক ছিল। তো তোমরা কে কে বলো ফ্লিপকার্ট থেকে বা অন্যান্য অনলাইন শপিং করতে পছন্দ করো? তো আমি তো খুবই পছন্দ করি, আমি সেটা জামা কাপড় হোক, জুতো হোক বা গ্রসারি আইটেম। তো আমার শপিং করতে খুবই ভালো লাগে। তো আনবক্সিং হয়ে গেছে, দেখো। আমার তো খুবই ভালো লেগেছে এটা। তো তোমাদের কার কার ভালো লেগেছে? ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।